অনেক দিন পরে ওকে বের করেছি। তো ওই আসলে আমাকে দেখার ওর মানে শেষই হচ্ছে না, মানে ওই আমার দিকে তাকায় আছে, বারবার আমাকে জিজ্ঞেস করছে কবির কী করো, কেমন আছে। আসলে ওকে প্রায় 1 মাস হবে বা 1.5 মাস হবে, এরকম হবে ওকে বের করা হয়নি, মানে অনেক ব্যস্ততার কারণে ওকে খাঁচা থেকেই বের করা হয়নি। দিয়ে ওই তো আজকে দেখি পাগল হয়ে গেছে। তো আমিও বাসায় আছি, দেখলাম ওকে একটু বের টের করি। তো বের করার পরে ওর কি অবস্থা, পুরা একদম পাগল করে দিচ্ছে, কাউকে কথাই বলতে দিচ্ছে না বাসার। মিঠু, বৃষ্টি হচ্ছে বাইরে, গোসল দিবা? গোসল দিবা? কে কে, মানে তুমি একা গোসল দিবা? গোসল দিবা একা একা? একা একা গোসল দিবা? হুম, একা একা গোসল দিবা? একটা পাপ্পি দাও তো। থ্যাংক ইউ। রোজা আছো তুমি? মুয়া। রোজা আছো, রোজা আছো? আন্টি, আন্টি নাই, আন্টি নাই বাসায়, আন্টি তো নাই রে বাবা, নাই। ওদিকে যাও যাও, পড়তে বসবো না এখন, না পড়তে বসবো না। কি পড়তে বসবো না?